আসসালামু আলাইকুম, আমি নিবির হাসান। ডিসকভার স্টোরি ভিডিওতে আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ঘটনা হচ্ছে, আমি গিয়েছিলাম মেট্রো রেলে ঘুরতে। তা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে টিকিট কাটতে গিয়ে কতটা হয়রানির শিকার হতে হয়েছে, কতগুলো মানুষ একসাথে লাইনে দাঁড়িয়েছিল। সত্যি কথা, ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম মিরপুরে আগারগাঁওয়ের এলাকায় একটি কাজের জন্য। ঈদ তো চলে এসে কবে, সেই এক সপ্তাহ পরেও যদি মেট্রো রেলে এই অবস্থা হয়, টিকিট কাটতে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হলো অনেকক্ষণ। তারপর অনেক কষ্টে মেট্রো রেলে উঠে পড়লাম। মেট্রো রেলে উঠলে অবশ্য মিরপুরের আশপাশের দৃশ্যগুলো অন্যরকম লাগে, মনে হয় বিদেশের কোনো ভ্রমণ করছি। তবে মেট্রো রেলের এই অবস্থা থেকে সত্যি অবাক লেগেছে। দাঁড়াবার মতো কোনো ঠাঁই ছিল না এই মেট্রো রেলের মধ্যে। আপনারা আমার পিছনে এবং সামনে একটু লক্ষ্য করে দেখুন, সবাই হাতল দিয়ে দাঁড়িয়ে আছে, দৌড়ে দাঁড়িয়ে আছে। বসার মতো 1 ইঞ্চি জায়গা নেই এই সিটটিতে। এছাড়া প্রতি স্টেশন থেকে উঠছেই মানুষ, নামছে না আর কেউ। আমি আগারগাঁও থেকে উত্তর আসব, 60 টাকা দিয়ে 2টি টিকিট কাটলাম। তারপর মেট্রো রেলে উঠলাম। ওঠার পরে দেখি এই অবস্থা। তাই আমি চিন্তা করলাম এই মুহূর্তটি অবশ্যই ধরে রাখার দরকার এবং আপনাদের সাথে শেয়ার করা দরকার। তাই ভিডিওটি করে ফেললাম, করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঠাঁই নেই, যা মানুষ আর মানুষ। যদিও সবাই এখানে বেড়াতে এসেছে আর ঘুরতে এসেছে, দেখতে এসেছে। আমি হয়তো গিয়েছিলাম মিরপুরে কাজের জন্য, ফিরতি পথে এই ভ্রমণের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। সত্যি বলতে, যারা এখনও মেট্রো রেলে ওঠেনি অবশ্যই মিস করে ফেলেছেন। যারা এখনও ওঠেননি অবশ্যই দ্রুত উঠে ফেলবেন। অল্প কিছুদিনের মধ্যে উত্তরা থেকে মেট্রো রেলের অবস্থা দ্রুত স্বাভাবিক হয়ে যাবে। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। যে ব্যস্ততা বেড়ে উঠেছে, আশা করি আরও জনপ্রিয়তা বেড়ে উঠবে সেই প্রত্যাশায় রাখছি। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার উত্তরা দক্ষিণ, দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা নর্থ, doors will open on the left. উত্তরা উত্তর, দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.